ভোপে যাম কালকে যাই তুমি আমার আগে কবির কইছে আমার জয়েন করার আগে গেলাম তো জয়েন করছ অলরেডি 5 কটা করছেন আছে রেডি ঠিক আছে আমি ওটা ঠিক হই ডাইরেক্টর হয়ে গেছে আর জন্য টাকা দিয়ে না রেডি করা আছে বলে রেডি আছে বহুত ভালো টাইম আইছে না হ্যাঁ ভালো টাইম আইছে 10 মিনিট আগে হ্যাঁ ইয়া হইতো দেখি শেষ হয়ে গেছিল নেক্সট আগে সিরিয়ালে লাগিয়ে গেছে ও আচ্ছা আচ্ছা হ্যালো কোলা ভাই নে আমার মোবাইল নাম্বার ব্যবহার এটা প্রোডাক্ট কিনা ভাই কি প্রোডাক্ট এই যে বাটার জুতো দোকান থেকে 300 টাকা ডিসকাউন্ট পাইছে কুপন কোড আমার মোবাইল নাম্বার ইউজ করে চারটা দিন মোবাইল দিয়ে দাও ভিতরে দিমো মোবাইলটা ভাই করা হইলো ঠিক না কবে কাটাতে হইলো চারটা আছে না পঞ্চাশটা ডাক দিয়েছে তো খাওয়া বড় মেশিন কত ওয়ান আঙ্কেল এই মেশিনের দাম কত যেটা দিয়ে তৈরি করতেছেন আগে আসলে এটা এটা নেয় নাকি বাইরে থেকে ভাড়া আমার যেটা দরকার করে বাইরে থেকে এটা দেশের ভিতরে এটা পাওয়া যায় কত টাকা আমি জিজ্ঞাসা করি যে আসছে আগে দেখাচ্ছিল ওই আঙ্কেলের আগে ফোন করে বেশি আগে বেশি না বাইরে থেকে কাটা টাকা নিটাও না হ্যাঁ ভালো তো দেখছেন তাহলে একটু যদি করা ভাজা দেবা হ্যাঁ সব লোকেশন এটা হলো ব্লগই
লিকুইড এটা সস খাবি বন্ধু? হ্যালো একটা দেন, একটা। একটা বেশি না হ্যাঁ, বেচলে মেয়ে দোকান উঠে। একটা রেখে। তাহলে দেন 120। 500 পিস হলে আমি দিতে পারবো তুই কি মনে করে জানাই দেন, না না, 1 ঘন্টা টাইম দিন। সব দুটো জানো আমি কি রেডিমেড দোকানদার রেডিমেড হলে তো বানান বলে দে বলে আপনাকে একদম বানান করে হ্যাঁ, একটা একটা করে দিন। সস দিয়ে দিন। আপেল জনি ভাইয়ের কোনটা আলাদা করছেন? গ্যাস্ট্রিকের সমস্যা হুম, গ্যাস্ট্রিকের সমস্যা ওইটা চলো